তো ভাবতেই পারছি না অবু, আমাদের কথা না ভেবে তুই এরকম একটা কাণ্ড ঘটিয়ে বসবি। আমার তো তখনই সন্দেহ হয়েছিল যে মা ওই বাড়িতে ও প্রত্যেক দিন যায়, শুধু রাঙাবতির জন্য নয়, ওর অন্য কোনো ইন্টারেস্ট আছে। হ্যাঁ আছে তো। আমার একটি মেয়েকে ভালো লাগে, আমি তার সাথে একটা রিলেশন তৈরি করেছি, এর মধ্যে তো অন্যায় কিছু নেই। নীলু এরকম একটা কাণ্ড ঘটিয়ে বসলো, শেষমেশ তুইও। কেন রে, ঈশানী ছাড়া অন্য কোনো মেয়েকে কি তোর ভালো লাগলো না? জেম্মা চোখে তো অনেক মেয়েকেই পড়েছে, কিন্তু শুধু চোখে পড়লে তো হবে না, একটা মনের মিল তো থাকা চাই। ঈশানীর সাথে আমার সেই মনের মিলটা আছে, তাই একটা রিলেশন তৈরি হয়েছে। তাই বলি ঈশানী কেন কেন এমন একটা মেয়ে যার স্বামী ছেড়ে দিয়েছে, যার একটা বাচ্চা আছে, কেন কেন আমরা ইচ্ছে করলে কি একটা ভালো মেয়ে খুঁজে এনে দিতে পারতাম না? জেম্মা এখন সেই প্রশ্নটা আসছে কোত্থেকে? অবন তোমার চা। মা আপনি কি চা খাবেন? না খাবো না, তুমি দাঁড়াও, তোমার সঙ্গে আমার কথা আছে। আচ্ছা শিবানী, তোমার বোন ঈশানীর সঙ্গে যে অবুর একটা সম্পর্ক তৈরি হচ্ছে সেটা তুমি জানতে? হ্যাঁ মানে অবন গুবলুকে খুব ভালোবাসে, ওর সাথে যে পরে ঈশানীরও একটা সম্পর্ক। তার মানে তুমি জানতে, অথচ তুমি এ বাড়িতে আমাদের কাউকে সে কথাটা জানানোর প্রয়োজন পর্যন্ত মনে করোনি। জেম্মা ঈশানীর সাথে সম্পর্কটা আমার, সুতরাং সেটা জানানোর দায়িত্ব আমার। তুমি এর মধ্যে রাঙাবতীকে রাজ্য করো। তুই চুপ কর, তোর সঙ্গে আমি কথা বলছি না, আমি ওর সঙ্গে কথা বলছি, আমাকে কথা বলতে দে। আচ্ছা শিবানী, তুই তো এবাড়ির বউ, এবাড়ির ভালো মন্দ সমস্ত কিছু দায়িত্ব কর্তব্য তো তোমার, তাই কি না? তাছাড়া তোমারও তো একটা ভাই আছে, তুমি পারতে তোমার সেই ভাইয়ের বিয়ে দিতে এমন একটা মেয়ের সঙ্গে যার স্বামী জেলখাটা আসামি, হ্যাঁ, যাদের এখনো বিয়ে ভাঙেনি? পারতে, বলো পারতে কি না? বাহ জেম্মা, খুব ভালো প্রশ্ন করেছো, উত্তরটা রাঙাবতীর হয়ে আমি দিয়ে দিচ্ছি। দেখো, মেয়েটি যদি ভালো হতো আর সে যদি পরিস্থিতির কারণে দুর্ঘটনার শিকার হতো, তাহলে আমার বিশ্বাস নিশ্চয়ই রাঙাবতী তার ভাইয়ের সাথে মেয়েটির বিয়ে দিত। জেম্মা, আমার এই কথার চাপানুতরে যেতে না আর ভাল লাগছে না। একটা কথা আমি তোমাদের পরিষ্কার করে বলে দিতে চাই, তোমরা যদি এই সংসারে ঈশানীকে মেনে নিতে পারো বউ হিসেবে, তাহলে খুব ভালো, যদি না পারো তাহলেও কোনো ক্ষতি হবে না। ঈশানীর সাথে আমার সম্পর্কটা থাকছে, চললাম। ওবো